SPF or no? Please pick up the phone. SPF or no? Please pick up the phone. হ্যালো গাইস, দিস ইজ অর্ণব রিটেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আইফোনের রিংটনের সাথে নিজের নাম সেট করে রিংটন বানাবেন, তাও মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনার কোনো আলাদা অ্যাপসের প্রয়োজন হবে না। আপনি আপনার ফোনে থাকা গুগল ক্রোমো দিয়ে এই কাজটা করতে পারবেন। প্রথমে ক্রোমো ব্রাউজারটা ওপেন করুন, তারপর এখানে সার্চ বারে লেখেন FDMR ফার্টি, FRITY, FDMR ফার্টি লিখে সার্চ করেন। দেখেন এখানে অনেকগুলো ওয়েবসাইট আসছে, তার মধ্যে একটা ওয়েবসাইট আছে FDMR ফার্টি, এটাতে ক্লিক করুন। এখন এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার নেম রেজিস্ট্রেশন নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করুন। দেখুন এখানের পাশে একটা সার্চ অপশান আছে, এটাতে ক্লিক করুন। এবার এখানে আপনি আপনার নাম লিখুন, যেমন আমার নাম অর্ণব, আমি অর্ণব লিখে দিয়েছি। অর্ণব লেখার পর আপনি গ্রোতে ক্লিক করুন, আপনারা আপনাদের নাম দিবেন। এখন ওরা অলরেডি আমাদের জন্য রিংটোন সেট করে দিয়েছে। দেখেন দুইটা রিংটোন সেট করে দিয়েছে অর্ণব নামে। একটা হচ্ছে অর্ণব কলিং, আমার কল আসলে বলবে অর্ণব কলিং, আর একটা হচ্ছে অর্ণব পিক আপ দ্য ফোন। আপনার এখান থেকে যেটা ভালো লাগে আপনি ওটা চুজ করতে পারেন। আমি দ্বিতীয়টা চুজ করছি। দেখেন তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, আর নিচে একটু নিচে নামুন, আমাকে ডাউনলোডের অপশন দিয়েছে। এখন আমি এখান থেকে ডাউনলোড করে নেব রিংটোনটা। আমি এর আগে একবার ডাউনলোড করছি, তাই আমার এখানে ডাউনলোড অ্যাগেইন লেখা আছে। আপনাদের ওইখানে শুধু ডাউনলোড লেখা থাকবে, তো ডাউনলোড অ্যাগেইন দেন। আমার ফাইলটা ডাউনলোড হচ্ছে, আমি এখন এটা ওপেন করব। দেখেন আমি এখন আপনাদেরকে একবার শোনাইতেছি। SPF or no? Please pick up the phone. SPF or no? Please pick up the phone. তো SPF or বন্ধুরা, এইভাবে no? আপনি আপনার নিজের নামে আইফোনের সাথে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটা রিংটোন সেট করতে পারবেন। এছাড়া এবার এটা আপনি কীভাবে আপনার রিংটোনে সেট করবেন, দেখেন এখানে একটা অপশন আছে ডাউনলোড, এখানে ক্লিক করার পর এটা আপনার গ্যালারিতে চলে যাবে, আর ওইখান থেকে আপনি আপনার রিংটোনে সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিওটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউবে, ফেসবুক পেজে আমাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। আর শেষে একটা রিকোয়েস্ট, আমি একেবারে নতুন ইউজার, তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।